পড়ন্ত বিকেলে ধলই নদীর উপর ছুটে চলা নৌকা আর স্রোতের সিম্ফনি শহরে যান্ত্রিকতাকে ভুলিয়ে দেবে নিমিষেই। প্রকৃতির ক্যানভাসে খুব যত্ন করে আঁকা পাহাড়, নদী ও পাথর মিলেমিশে একাকার। দর্শক, বলছি ধলই নদীর তীরবর্তী জনপ্রিয় পর্যটন স্পট ভোলাগঞ্জের কথা। এক কথায় যা সাদা পাথরের স্বর্গরাজ্য। দূর দূরান্ত থেকে যা দেখতে ছুটে আসেন হাজারো মানুষ। দেশি বিদেশি পর্যটকদের আকৃষ্ট করতে জেলা প্রশাসনের সুদৃষ্টির পরামর্শ পরিবেশ কর্মীদের। রিশাদ হাসানের রিপোর্টে দেখুন বিস্তারিত। দূর মেঘালয়ের পাহাড়ের বুকে জমে থাকা অনন্ত কবিতার নাম ভোলাগঞ্জ সাদা পাথর। কবির ভাষায় এ যেন ঝর্ণা হয়ে ঝরে পড়া পাহাড়ের নিঃশ্বাস, পাথর ছুঁয়ে জলের ফল্গুধারা। সিলেট সীমান্তবর্তী এই এলাকার একটা ক্লান্ত বিকেল, যে বিকেলের কবিতায় মেঘালয়ের পাহাড় থেকে ঝর্ণা ছুটছে তৃষ্ণার্ত ধলয়ের বুকে। নদীতে মেশার আগে সাদা পাথর ছুঁয়ে যাওয়া জলধারা ভিজিয়ে যাবে যে কারো মন। যা দেখতে প্রতিদিন ছুটে আসেন হাজারো মানুষ। সাদা পাথর জায়গাটা মনোরম দেখার মতো, তো এটা দেখার জন্য পরিবার পরিজন নায়নাতকুন নিয়ে আসলাম। এখানে আরো দোকানপাট বা বাড়িটার হলে আরো ভালো হইতো, বা পর্যটন জায়গাটা আরো সুন্দর হলে ভালো হইতো। এই ভিউটা যদি পানির জন্য এটা আরেকটু বেশি ভালো লাগতেছে, যে এখানে একটু ভিজা যাবে। অপরূপ বাংলার এই রূপ দেখতে দেশি পর্যটকের আনাগোনা বেশ, তবে বিদেশি পর্যটক প্রায় শূন্যের কোটায়। সুযোগ সুবিধা বাড়ানো গেলে সাদা পাথরও হতে পারে ভারতের মেঘালয়ের মতোই পর্যটন কেন্দ্র বলে মনে করছেন পরিবেশ কর্মীরা। অতীতেও আছে, কিন্তু এখন বিস্তৃত হয়েছিল। অতীতে শুধু আমাদের আধ্যাত্মিক পর্যটন, শাহজালাল, শাহপরান এবং প্রাকৃতিক পর্যটন বলতে আমরা শুধু জাফলংটাকেই জানতাম, কিন্তু এখন কিন্তু প্রচুর বিস্তৃত হয়েছে। প্রকৃতির নিঃশব্দ এই শিল্পকলা দেখতে চাইলে ঢাকা থেকে যেতে হবে সিলেট। সেখান থেকে অটোরিকশা যোগে যাওয়া যাবে ভোলাগঞ্জ। সারিঘাট থেকে নৌকা যোগে ধলয়ের বুক চিরে পৌঁছানো যাবে সাদা পাথরের জাদুকরী প্রান্তরে। পড়ন্ত বিকেলে ধলই নদীর উপর ছুটে চলা নৌকা আর স্রোতের সিম্ফনি শহরে যান্ত্রিকতাকে ভুলিয়ে দেবে নিমিষেই। জীবন যখন শহুরে নানান সত্যি আর মিথ্যার দোলাচলে দিশেহারা, ঠিক সেই সময় পাহাড়, পাথর আর নদীর এই অপরূপ সৌন্দর্য আপনাকে দিতে পারে এক চিলতে সুখ, যেই সুখকে ফ্রেমবন্দি করে মানুষ জিয়ে রাখে বছরের পর বছর। ধলই নদীর তীর থেকে রিশাদ হাসান, নিউজ 24, সিলেট।